সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক এই ঈদে আমার দুটা কাজ বের হয়েছে একটা হচ্ছে এখনি সময় যেটা গ্রামীণ ফোন বের করেছে এবং গোলুই মুভির আরেকটা গান যেটা জরিনের সাথে ডুয়েট আমার ভালোবাসা আশা করছি এই গানগুলো সবার সবাই এনজয় করেছে এখনি সময় কিন্তু দুর্দান্ত একটি কম্পোজিশন আচ্ছা থ্যাংক ইউ তো বেসিক্যালি আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে একটা ছোট্ট করে ঈদ উইশ করা এবং সেই সাথে আরেকটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করা সেটা হচ্ছে যে অনেক অনেক বছর পরে আমি আবার আমার একটা কম্পোজিশনে গান করছেন আমার আব্বা তো গানটার নাম নীল শাড়ি সুফিয়ানের কথায় তো বেসিক্যালি জাস্ট এটা জাস্ট একটু শেয়ার করা গানটা আমার চ্যানেলে আসবে অডিও আকারেই আসবে বিকজ রিসেন্টলি আমি অনেক অডিওর কাজ করছি তো জাস্ট এই বিষয়টাই আপনাদের সবার সাথে আমি আসলে জাস্ট শেয়ার করতে চাইছিলাম হাবিবের গান কিন্তু 10-12 বছর থেকে কিছু কিছু করছি তো 45 বছরের জীবনে রোমান্টিক গানগুলো আমার গাইতে ভালো লাগতো ও যখন বললো যে তোমার এই গান করতে হবে আমি গানের শিরোনামটি জানতে চাইলাম বললো নীল শাড়ি এটি আমাকে এত আকর্ষণ করলো যে তখন আমি অপেক্ষা করলাম কম্পোজিশনটা কি আমি শুনব যখন শুনলাম দেখলাম যে না এটি অত্যন্ত মিষ্টি একটি গান আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো হাবিব আমার ছেলে বলে আমি বলছি না অ্যাজ এ মিউজিক ডিরেক্টর তাকে বলবো ইট ওয়াজ এ ওয়ান্ডারফুল ইট ইজ এ ওয়ান্ডারফুল কম্পোজিশন এবং আমার কাছে খুব ভালো লেগেছে যে আমি বিশ্বাস করি আমার কণ্ঠে এই রোমান্টিক কথাটা আমি ফোটাতে পেরেছি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি বলবো আমার ভাগ্য হাবিবের এই এফোর্টটা ওকে সো আই হোপ এই নিশ্চয়ই গানটা বের হলে দর্শকের ভালো লাগবে আশা করি দু একদিনের মধ্যে তারা পেয়ে যাবে হ্যাঁ ভেরি সুন এটা রিলিজ হবে আর জাস্ট আমি শেষ করার আগে একটা ছোট্ট কোয়েশ্চেন করতে চাই ইফ ইউ ডোন্ট মাইন্ড বিকজ তুমি মাত্র এখনই মাত্র বললা যে কথাটা যে নীল শাড়ি টাইটেলটা শুনে তুমি তুমি বেশ এক্সাইটেড ফিল করেছো মানে যখন জানলা যে গানটার নাম নীল শাড়ি রাইট তো আমি জাস্ট একটুকু জানতে চাচ্ছি এটা যদি নীল শাড়ি না হয় লাল শাড়ি হতো তাহলে কি তোমার বিষয়টা কি না তো ভাগ্যটা ভালো যেটা নীল শাড়ি আর লাল শাড়ি যদি হতো তো এতক্ষণ তো স্ক্রিন আমি কি করতাম আমি নিজেই জানি না কিন্তু নীল শাড়ির মধ্যে যে রোমান্টিকতার যে শব্দটা ফুটে ওঠে যে নীল আকাশ আকাশটা তো লালও হতে পারতো লাল শাড়ি সারা বছর চলে কাটি আমরা